হ্যালো, ওয়েলকাম ব্যাক টু কারিগরি কোবিয়াল প্রেজেন্টস টেক ফান। মজার ছলে টেকনোলজি সহজ করে বলি, টেকনোলজির সঙ্গে নিয়েই আমরা সবাই চলি। কোনো কিছুই কঠিন নয় আসল বুঝে গেলে। অনুষ্ঠানটা দেখেই বলো ভেতরে কি পেলে। আজকের বিষয়খানি স্ক্রিনের ওপর পাবে, প্রশ্নকারী প্রশ্নমালা সবই পেয়ে যাবে। লেটস গো উইথ টেক ফান। বন্ধু, আজকে আমাদের বিষয় বিল্ডিংয়ে ব্যবহৃত প্লাম্বিং সিস্টেম এবং এই প্লাম্বিং সিস্টেমে জল সরবরাহের জন্য কী কী ধরনের পাইপ ইউজ করা হয়। তবে শুরু করি। দু ধরনের প্লাম্বিং সিস্টেম আছে। এক নম্বর ডাইরেক্ট ওয়াটার সাপ্লাই সিস্টেম, আর একটা হচ্ছে ইনডাইরেক্ট ওয়াটার সাপ্লাই সিস্টেম। প্রথমে আমরা শুরু করছি ইনডাইরেক্ট ওয়াটার সাপ্লাই সিস্টেম সম্বন্ধে। এই ধরনের সাপ্লাই প্রয়োগ করা হয় জেনারেলি ইন্ডিয়া পাকিস্তানের মতো ডেভেলপিং কান্ট্রিতে, যেখানে মিউনিসিপ্যাল ওয়াটার সাপ্লাইয়ের প্রেশার বেশ কম। এই সিস্টেমে আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক থাকে এবং ওভারহেড ট্যাঙ্ক থাকে। লো ওয়াটার প্রেশারের জন্য আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্কে জল জমা হয় এবং সেখান থেকে পাম্পের মাধ্যমে ওভারহেড ট্যাঙ্কে পাঠানো হয়। এরপর এগুলো বিভিন্ন ফ্লোরে চলে যায় গ্র্যাভিটেশনাল ফোর্সের সাহায্যে। এই সিস্টেমের অ্যাডভান্টেজের মধ্যে প্রথম হচ্ছে যে এখানে কোনো পাইপ বাস্ট হওয়ার সম্ভাবনা সাধারণভাবে থাকে না। যদি মেন ওয়াটার সাপ্লাই বন্ধও হয়ে যায়, ওভারহেড ট্যাঙ্কে জল স্টোর থাকলে সেখান থেকে জলের সাপ্লাই পাওয়া সম্ভব। এই সিস্টেমের প্রধান ডিসঅ্যাডভান্টেজ হলো যে উঁচুর তলাগুলো লেস প্রেশারে জল পায় এবং নিচুর তলাগুলো হাই প্রেশারে জল পায়। প্রথমত এর জন্য শাওয়ার এবং ফ্লাশ ভালভের ক্ষেত্রে জলের প্রেশারের সমস্যা হয়। স্বভাবতই এর জন্য এক্সট্রা কস্ট অফ পাইপস অ্যান্ড ট্যাঙ্কস অ্যারাইজ করতেই পারে, তাই না? ওভারহেড ট্যাঙ্ক যেহেতু এখানে মাস, বিল্ডিংয়ের যে ডেড ওয়েট সেটা কিন্তু বাড়ে। এইবার আমরা ডাইরেক্ট ওয়াটার সাপ্লাই সিস্টেম সম্বন্ধে আলোচনা করছি। এই ধরনের সিস্টেম জেনারেলি ডেভেলপড কান্ট্রি লাইক আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ব্যবহৃত হয়। মিউনিসিপ্যাল ওয়াটার সাপ্লাই লাইনে প্রেশারটা সাফিসিয়েন্ট থাকে, সেখানে আমরা এই ধরনের পদ্ধতি ব্যবহার করি। এই সিস্টেমে একটা আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক থাকে যেখানে মিউনিসিপ্যাল ওয়াটার সাপ্লাই লাইনটা সংযোগ থাকে এবং সেখান থেকে হাইড্রোনিউমেটিক পাম্প দিয়ে বিল্ডিংয়ের সমস্ত ফ্লোরগুলোতে ওয়াটার সাপ্লাই দেওয়া হয়। এই ধরনের সিস্টেমের প্রথম সুবিধা হচ্ছে যে এখানে কোনো ওভারহেড ট্যাঙ্ক থাকে না, যার ফলে লেস পাইপিং এবং লেস মেনটেন্যান্স প্রয়োজন, এবং যার ফলে এটা ভীষণ কম্পারেটিভলি চিপার হয়। এই পদ্ধতির দ্বিতীয় সুবিধা হচ্ছে যে যেহেতু হাইড্রোনিউমেটিক পাম্পের সাহায্যে জলটা সাপ্লাই হয়, তো সেখানে প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু যে কোনো প্রেশারে, মানে যে কোনো এক্সপেক্টেড প্রেশারে কিন্তু জল পাওয়া সম্ভব। হচ্ছে 3 নম্বর, যেটা কিন্তু লেস এনার্জি কনজিউম করে, কারণ যেহেতু এখানে কোনো ওভারহেড ট্যাঙ্ক থাকে না। এর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে প্রথমত যেহেতু সবসময় পাইপে ওয়াটার সাপ্লাই থাকে হাই প্রেশারেতে, সেহেতু পাইপে উইক পয়েন্ট থাকলে সেখানে লিকেজ বা বাস্ট হতে পারে। যেখানে অলওয়েজ পাওয়ার সাপ্লাই প্রয়োজন, ইভি পাওয়ার ফেল করলেও আমাদের ডিজি পাওয়ার দিতে হবে। এই ধরনের পদ্ধতিতে নো পাওয়ার নো সাপ্লাই অফ ওয়াটার। এবার আমরা আলোচনা করব যে বিল্ডিংয়ে এই প্লাম্বিং ওয়ার্কের জন্য কী কী ধরনের পাইপ ইউজ করা হয়। বিভিন্ন ধরনের পাইপ আছে। প্রথমে বলছি পেক্স পাইপ সম্বন্ধে। পেক্সের ফুল ফর্ম হচ্ছে ক্রস লিঙ্ক পলিইথিলিন পাইপ। পেক্স হচ্ছে ফ্লেক্সিবল প্লাস্টিক পাইপ। এর ইনিশিয়াল কস্ট যদিও একটু হাই এবং ইনস্টলেশন প্রসেস কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি সম্ভব এবং মেনটেন্যান্সও খুব কম প্রয়োজন। এটা কিন্তু কপার পাইপিংয়ের থেকে অনেক বেটার। এটা হিট রেজিস্ট্যান্ট হয় এবং এটা কিন্তু ঠান্ডা এবং গরম জল দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। হচ্ছে যে এটা কিন্তু কখনো আউটডোর অ্যাপ্লিকেশনে ব্যবহার করা হয় না, কারণ ইউভি রে বা আলট্রাভায়োলেট রে কিন্তু এর প্লাস্টিক লেয়ারটাকে ড্যামেজ করতে পারে। এছাড়াও যে সমস্ত পতঙ্গরা প্ল্যান্ট ফিডিং করে তাদের দ্বারা কিন্তু এটা ফুটো হয়ে যেতে পারে বা ছিদ্র তৈরি হতে পারে, এটাও এর ড্রব্যাকস। এবারে আসছি কপার পাইপ সম্বন্ধে। এর স্ট্রেংথ অনেক বেশি, এর ডাক্টিলিটিও অনেক বেশি এবং এর মরচে পড়ার সম্ভাবনা ভীষণ কম। গেজের উপর নির্ভর করে এটা 3 রকমের হয়: হেভি গেজ, মিডিয়াম গেজ এবং লাইট গেজ। কপার পাইপ কিন্তু ঠান্ডা এবং গরম দু ধরনের জলের জন্যই ব্যবহৃত হতে পারে এবং এর টেনসাইল স্ট্রেংথটাও প্রচণ্ড বেশি। এই ধরনের পাইপ কিন্তু সরু দেয়ালের মধ্যেও ব্যবহৃত হয়। যখন গ্রাউন্ড ওয়াটার ভীষণভাবে মরচে পড়ার সম্ভাবনা থাকে, মানে তার মধ্যে আয়রন থাকে বেশি করে, তখন কিন্তু কপার পাইপ ইউজ করাটাই উচিত। এরপরে আসছি কাস্ট আয়রন পাইপস, যেটার ইন্ডাস্ট্রিয়াল নাম সিআই পাইপ। এটা ব্যবহার করা হয় কমার্শিয়াল প্রপার্টিজের সিভেল লাইনে। সিআই পাইপস ভীষণ স্ট্রং হয় এবং এটা কিন্তু ডার্ট এবং স্টোনের প্রেশার বা ওজনটা নিতে পারে এবং এটা কিন্তু ভঙ্গুর হয় না, মানে ভেঙে যায় না। ড্রব্যাকস হচ্ছে যে এটা ভীষণ তাড়াতাড়ি মরচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পরে আসছি গ্যালভানাইজড আয়রন পাইপস, যার ইন্ডাস্ট্রিয়াল নাম
জিআই পাইপস, এই গ্যালভানাইজড আয়রন পাইপস হচ্ছে আসলে কিছুই না, স্টিলের উপরে একটা জিঙ্কের কোটিং থাকে। এটা স্ট্রঙ্গার দেন কপার পাইপস, কপার পাইপের থেকে স্ট্রঙ্গার হয়। এর ড্রব্যাকস হচ্ছে যে এটা কিন্তু খুব তাড়াতাড়ি মূর্ছে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে সফট ওয়াটার এবং অ্যাসিড ওয়াটারের সংস্পর্শে। এই ধরনের জলে আয়রনের পরিমাণ কম, সেখানে এই পাইপ ইউজ করা যেতে পারে। কপার পাইপের তুলনায় জিআই পাইপ সস্তা, কিন্তু পিভিসি পাইপের থেকে কস্টলি। কিন্তু এই ধরনের পাইপ জেনারেলি 1930 থেকে 1980 সালের মধ্যে যে সমস্ত প্লাম্বিং কাজ হতো সেখানে ব্যবহার করা হতো, এখন আর হয় না সাধারণভাবে। এবং যেখানে যেখানে সেগুলো আছে সেগুলো আমরা রিপাইপ করে পিভিসিতে কনভার্ট করি। এখন আর আমরা জেনারেলি এই জিআই পাইপের দিকে যাচ্ছি না। এবারে আসছি স্টোন ওয়্যার পাইপ সম্বন্ধে। এটা জেনারেলি তৈরি হয় যে মাটিকে বা সয়েল জাতীয় পদার্থকে হাই টেম্পারেচারে পুড়িয়ে এই স্টোন ওয়্যার পাইপ তৈরি করা হয়। এই ধরনের পাইপ জেনারেলি কংক্রিটের বেডের ওপরে ইউজ করা হয় বা লে করা হয়। তবে এখন পিভিসি পাইপ এসে যাওয়াতে এই ধরনের পাইপের ব্যবহার ভীষণ কমে গেছে। যেহেতু এই পাইপগুলো ভীষণ সস্তা, তাই এখনও পর্যন্ত লো কস্ট বিল্ডিংয়ের ক্ষেত্রে এই ধরনের পাইপের কিছু কিছু ব্যবহার দেখা যায়। এরপরে আসছি অ্যাসবেস্টাস সিমেন্ট পাইপ সম্বন্ধে। এটা অ্যাকচুয়ালি তৈরি হয় অ্যাসবেস্টাস এবং সিমেন্ট মিশিয়ে। এটা ভীষণ সস্তা হয় অন্যান্য পাইপের তুলনায়, কিন্তু এটার একটাই সমস্যা হচ্ছে এটা ভীষণ হেভি হয় এবং খুব তাড়াতাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা সাধারণভাবে ব্যবহার করা হয় ভেন পাইপ হিসেবে, সয়েল পাইপ হিসেবে এবং রেন ওয়াটার পাইপ হিসেবে। এবারে আসছি প্লাস্টিক আর পিভিসি পাইপস। পিভিসির ফুল ফর্ম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। এটা ভীষণ হালকা হয় এবং ইনস্টল করাও ভীষণ সোজা হয় এবং এটা কিন্তু মরচে বিরোধী, অর্থাৎ করোশন রেজিস্ট্যান্ট। প্লাস্টিক ইউজ করার উপর ডিপেন্ড করে এটা বিভিন্ন ভাগে ভাগ করা হয় এই ধরনের পাইপকে। যেমন 1 নম্বর হচ্ছে আনপ্লাস্টিসাইজড পিভিসি বা ইউপিভিসি অর রিজিড পাইপস। এই ইউপিভিসি ব্যবহার করা হয় জেনারেলি ঠান্ডা জলের ক্ষেত্রে। স্পেসিফিক্যালি বলতে গেলে 45 ডিগ্রি থেকে নিচে যে টেম্পারেচারের জল, সেই ধরনের জল পরিবহনের ক্ষেত্রে এই ধরনের পাইপ ব্যবহার করা হয়। এর দ্বিতীয় ভাগ হচ্ছে প্লাস্টিসাইড পিভিসি পাইপস। এটা জেনারেলি লোয়ার স্ট্রেংথ এবং লোয়ার ওয়ার্কিং টেম্পারেচার হয় ইউপিভিসির তুলনায়। এবং 3 নম্বর পয়েন্ট হচ্ছে ক্লোরিনেটেড পিভিসি বা সিপিভিসি পাইপস। এই সিপিভিসি কিন্তু 120 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে, তাই এটা হট এবং কোল্ড ওয়াটার উভয় ক্ষেত্রেই ব্যবহার করা হয়। সিপিভিসি পাইপ কিন্তু পিভিসি পাইপের থেকেও মোর ফ্লেক্সিবল। এই সিপিভিসি কিন্তু অ্যাসবেস্টাস সিমেন্ট পাইপের থেকে কস্টলিয়ার, কিন্তু জিআই পাইপের থেকে সস্তা। এবারে আসছি কংক্রিট পাইপ সম্বন্ধে। এটা জেনারেলি দু ধরনের হয়, রেইনফোর্সড অর আনরেইনফোর্সড উইথ ভ্যারিং ডায়ামিটার্স। ছোট আনরেইনফোর্সড পাইপগুলো কিন্তু ব্যবহার করা হয় ড্রেনেজ অফ রেন ওয়াটারের ক্ষেত্রে। লার্জ ডায়ামিটারের পাইপগুলো কিন্তু সাধারণ ব্যবহার করা হয় ওয়াটার সাপ্লাই কাজের জন্য। থ্যাংক ইউ ভিউয়ার্স ফর ওয়াচিং দিস ভিডিও। আপনাদেরও যদি এইরকম কোনো ঘর গৃহস্থালির টেকনোলজিগত প্রশ্ন মনে এসে থাকে তাহলে দেরি না করে অবশ্যই পাঠিয়ে দিন আমার কাছে। আমার ইউটিউব বক্সে আপনি সরাসরি কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন, অথবা আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমার মেল আইডি, জিমেল আইডি karigorikobiyal@gmail.com। আপনারা সেই মেল অ্যাড্রেসে সরাসরি পাঠিয়ে দিন আপনাদের প্রশ্ন। কথা দিচ্ছি আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব আরও একটি নতুন এপিসোডে। টিল দেন, বাই বাই।